কখনো কি এমন অনুভব হয়েছে কোনো কথা না বলেও কারোর উপস্থিতি খুব গভীরভাবে টের পেয়েছেন? না ছিল কোনো ডাক, না ছিল কোনো প্রতিশ্রুতি, তবু ভিতরে কোথাও যেন এক নীরব টান কাজ করেছে। ঠিক যেমন সাগর জানে না কেন তার বুকে ঢেউ ওঠে, তবু চাঁদের আলোয় সে বারবার এগিয়ে যায় পাড়ের দিকে। এই কবিতাটি সেই অদৃশ্য আকর্ষণের কথা, যেখানে শব্দ নেই তবু অনুভব আছে, আর আছে এক নীরব মিলনের আকাঙ্ক্ষা। কবিতার নাম নির্বাক ঢেউ। রাত পেরোনোর আগেই উঠল জ্যোৎস্না চিরে, চাঁদের ছোঁয়ায় সাগর কাঁপে নীরবতা ঘিরে। না ছিল কোনো ডাক, না কোনো আহ্বান, তবু মনের গভীরে বাজে এক অচেনা সুরের টান। সাগর বোঝে না আজও ঢেউ কেন ওঠে, রূপালীর রেখার মতো কেন পাড়ের পানে ছোটে। প্রতি তরঙ্গে বাজে নিঃশব্দ এক ব্যাকুলতা, যেন অতল হতে ওঠে অজ্ঞাত আত্মকথা। চাঁদ তাকায় না, তবু আলো ফেলে যায়, নিঃশব্দে গাঁথে স্বপ্ন গভীর মায়ায়। নোনা জলে গাঁথা সেই রূপালীর রূপকথা, অনুভূতি ছিল প্রেমের মতোই মিলনের ব্যাকুলতা। এই টানে ছিল না কোনো ভাষা, না কোনো দ্বন্দ্ব, তবুও উঠত ঢেউ নিঃশব্দে গাঁথা অমোঘ এক ছন্দ, যেন এক অলিখিত প্রতিচ্ছবি, অদেখা কণ্ঠ, যার অস্তিত্ব শুধু অনুভবে বাধা। সত্য যেন অনন্ত, তবুও সাগর থামে না, ঢেউ আসে ফিরে ফিরে, প্রতিধ্বনি জাগে যেন নিঃশব্দের তীরে। তাই আজও নামহীন এই টানেই প্রেমের পথ আঁকে কেউ, যেখানে ডুবে গিয়েও হারায় না কিছু, থাকে এক নির্বাক ঢেউ। সমাপ্ত। হয়তো কিছু সম্পর্ক ঠিক এমনই, যেখানে কথা কম কিন্তু অনুভব থাকে অসীম। মন দিয়ে শোনার জন্য ধন্যবাদ।